আসসালামু আলাইকুম সবাই, তোমরা কেমন আছো? আমিও আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালো আছি। জ্বর ঠান্ডা লাগার কারণে অনেক ভিডিও আপলোড দিতে পারিনি, তো এটা আগের ভিডিও ছিল, ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তোমরা কম বেশি সবাই মোগলাই পরোটা বানাতে জানো, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই তোমার সাথে শেয়ার করলাম। তো অনেক অনেক সিম্পল। 2 কাপ ময়দার ভেতর চিনি, লবণ ও সামান্য তেল দিয়ে মাখিয়ে 2 ঘন্টা রেখে তা আমরা ডো করে নেব। সামান্য তেল দিয়ে ডোটাকে রুটির মতন বেলে নিয়ে তাতে এর থেকে পেঁয়াজ আর মরিচ কাটা দিয়ে সামান্য ডিম দিয়ে রুটিটাকে ফোল্ড করে নেব। এরপর তেলে ভাজা হয়ে গেলে আমাদের সন্ধ্যার জন্য পারফেক্ট একটা মোগলাই পরোটা তৈরি হয়ে যাবে।